আমার বেবি সোনারা ওদের লাঞ্চ করছে। আজকে আমি ওদের জন্য চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখলে ওটা ফুলে ভাতের মতো হয়ে যায়। তার সাথে আমি চিকেন আর মাছ দিয়ে মেখে দিয়েছি, আর ওপর থেকে অল্প পরিমাণে ক্যাট ফুড ছড়িয়ে দিয়েছি। ওরা মাছ ভাত বেশি খেতে চায় না, ভাতটা ওরা খেতেই চায় না। এই কারণে আমি ওদেরকে মাঝে মাঝে ভাতটা স্কিপ করে তার বদলে চিড়া দিই। চিড়াটাও ওদের জন্য ভালো, কারণ চিড়াতে কোনো রকমের লবণ কিছু থাকে না। তা ভাতের পরিবর্তে চিড়া দিয়ে মেখে দিলে ওরা ভালো মতো খায়। আর মাছের মধ্যে আমি চাপেলা মাছটাই বেশি নিয়ে আসি ওদের জন্য। এখন ওদের খাওয়া প্রায় শেষ।